হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 ওয়েলকাম। তো দেখো, আজকে আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে, আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক রিকোয়েস্টেড ভিডিও, বলছি কি ভিডিও করব এখন, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেজন্যই এলাম এখন একটা ভিডিও করতে। তো দেখো, এখন ভিডিও করতে আসার সময় ট্রাইপডটাতে ফোনটা লাগানোর জন্য নিলাম, আর ট্রাইপডটা ভেঙে গেল। মানে একদিকের একটা ভেঙে গেছে। তো এখন দেখলাম কি আর করা যাবে, কোনো রকমে মোটামুটি একটা দাঁড় করিয়ে ক্যামেরাটা লাগিয়েছি। তো ভিডিওর তো কোনো গ্রো আপ নেই, কিন্তু ট্রাইপড ভেঙে গেল, কি বলবো বলো। ভেবেছিলাম এখন একটা নর্মাল দিয়ে, তাও একটা নয়, দুটো ট্রাইপড আমি একটা কিনেছিলাম, আর একটা আমার ভাইয়ের ছিল, ও একবার কিনেছিল শখে, তো ওরটাও নিয়ে নিয়ে চলে এসেছিলাম। তো দুটো ট্রাইপড, তো এগুলো নর্মাল এমনি। তো ভেবেছিলাম ভালো করে যদি ভিডিও গ্রো আপ হবে, চ্যানেলটা যদি কোনোদিনও মানে ভালো করে কিছু একটা হবে, তো তখন একটা ভালো ট্রাইপড কিনবো। কিন্তু এ তো যা ভিডিওর অবস্থা, যা কি বলে ওয়াচ টাইমের যা অবস্থা, আর কি মানে নতুন করে ভালো কিছু কিনে কোনোদিনও কিছু কি হবে কি, মানে জানি না কি করব। তো তাও কাজ করতে গেলে আমাকে আবারও কিনতে হয়তো হবে। তো এখন আমি এটাকে দিয়েই চালাবো, তারপর পরে দেখবো যদি মানে পরে কিনবো। তো যাই হোক, আজকে এখন চলে এলাম, ওটাকেই এখন ঠেলা গুঁজা দিয়ে লাগিয়ে নিয়েছি ক্যামেরাটা, মানে ফোনটা। তো এখন চলে এসছে একটা ভিডিও করতে। তো জানি না যে ভিডিওটা কতটা কি হবে। তো অনেক রিকোয়েস্টেড ভিডিও এটা, মানে কি বলবো, অনেক অনেক অনেকই রিকোয়েস্টেড ভিডিও আছে, মানে আসে। তো আমি করতে চাই না, আমার রিকোয়েস্টেড ভিডিওগুলো তো করতে ভালোও লাগে না। তো কয়েকটা করেছিলাম, তো এখন আর মানে করিনি অনেক দিন। কিন্তু ভাবলাম যে না, এই রিকোয়েস্ট ভিডিওটা করি, যদি একটুখানি ভিউজ আসে, তোমরা যদি একটুখানি দেখো। তো এইসব ভিডিও করলেই দেখছি একটুখানি মানে নর্মাল ভিডিও থেকে একটু ভিউজটা বেশি থাকে। তো যাই হোক, তো সেই জন্যই ভাবলাম যে চলো ভিডিওটা করি, এই ভিডিওটা দেখাই যাক কি হয়। আর এত রিকোয়েস্টেড ভিডিও, তো একটা অন্তত করি। তো সেই জন্যই চলে এলাম, যেহেতু আজকে আর সারাদিন কিছু ব্লগ ভিডিও করিনি, তো কালকে একটা ব্লগ দিয়েছিলাম, তো দেখলাম তো তার ওই ভিউজের হাল। তো সেই জন্যই আজকে ভাবলাম যে এখন চলে এলাম যে একটা রিকোয়েস্টেড ভিডিও করি এখন। তা তোমরা তখন হয়তো বুঝেই গেছো যে আমি কি ভিডিওর কথা বলছি। তো হ্যাঁ, এই দেখো, কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি। এই ঠান্ডার মধ্যে আমি কোল্ড ড্রিঙ্কস আনিয়েছি আমার ছেলেকে দিয়ে, কি ঠান্ডা, ফ্রিজেই রাখা ছিল। তো আমি এই মোটামুটি আমি রেডি হতে হতে আমার ছেলেকে বললাম বার করতে, তো বার করে দিয়ে গেল ফ্রিজ থেকে। কি ঠান্ডা কিন্তু। তো যাই হোক, আমার ছেলে বলছে গরম হয়ে গেলে তোমার কিছুই হবে না, ঠান্ডাই তোমাকে খেতে হবে। তো ঠান্ডাই খাবো, ঠান্ডা লাগবে, তারপর দেখা যাবে, যা হবে হবে। তো এখন ভিডিওটা তো করে নিই। তো এটাই নিয়েছি। আমার ছেলেকে বললাম যে লিমকা বা স্প্রাইট এগুলো নিয়ে আয়। আমার ছেলে বলছে না, ওগুলো তো চিনির জল থাকে, ওগুলোতে কোনো কিছু থাকে না, এইটা খেলেই তোমার এটা হবে। মানে অ্যাকচুয়ালি এটা দিয়ে আমি ঢেকুর তোলার ভিডিও করতে চাইছি। তো জানি না আমার কি হবে, কেন কি এর আগে যতবার আমি হিচকি ভিডিও করতে গেছি, আমার একটা ভিডিওতে হিচকি হয়নি, ইটিং শো এর মতো করে গেছি। তো এই, আর আজকে আবারও আমি এটা নিয়ে হচ্ছে মানে করতে যাচ্ছি, কি বলে, ঢেকুর তোলার ভিডিও। তো দেখো তোমরা পুরোটা দেখতে থাকো, কতক্ষণ খেতে পারবো আমি জানি না এই ঠান্ডা এটা। তো যতক্ষণ পারছি আমি চেষ্টা করছি, আর আমার কি ঢেকুর উঠবে আমি জানি না। এই ভিডিওগুলো আমার নিজেরই হাসি লাগে করতে। তো কিন্তু তাও করবো বলে যখন রেডি হয়েছি, তো করবো ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো। দেখো আমি কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, ভাবলাম যে গ্লাসে করে ঢেলে খাবো আমার, তারপর ভাবলাম যে না, এমনি বোতল থেকেই খাই। তো সেই জন্য বোতলটা নিয়েই চলে এসেছি। তো তোমরা দেখো, আমি খাওয়া স্টার্ট করছি। কি ঢেকুর হবে আমি জানি না। ঠান্ডা, ঠান্ডা তো আমার লাগবেই, বুঝেই গেলাম। বাবারে,
নাকে ঝাঁজ উঠে যাচ্ছে। আদৌ আমার ডেকুর আমি কিন্তু জানি না। এমনিতে আমি এগুলো খুব একটা বেশি খাই না। আমার মানে খুব যে ফেভারিট আমার কোল্ড ড্রিঙ্কস তা কিন্তু নয়। ওই মাজা ফ্রুটি এগুলো ভালো লাগে, আর এইসবের মধ্যে স্প্রাইটটা তাও একটু ভালো লাগে। এগুলো তো আমার একদম ভালো লাগে না। এই থামস আপ, পেপসি, এই কালো কালো আমার একদম ভালো লাগে না এগুলো খেতে। কিছুই হচ্ছে না। কিছুই হচ্ছে না, কিন্তু আমি কি করবো? ইচ্ছে করবো। দেখো কিছুই কিন্তু হচ্ছে না। এতটা খেয়ে নিলাম। এতক্ষণে একটা মনে হলো, ওগুলোও হয়েছিল অল্প। যেরকমটা চাচ্ছি সেটা কিন্তু হচ্ছে না, আমি কি করবো? মাঝে মধ্যে অন্য সময় হয়।
আর কি করব, আর খেতেও পাচ্ছি না। এটা এতটা খেয়ে নিয়েছি, এত কোল্ড ড্রিঙ্কস আমি কোনোদিনও একসঙ্গে খাইনি মনে হচ্ছে থেকে এতটা। আর আমি খাবো না, আর আমি খেতেও পারবো না। তো তোমাদের কি বলবো, রিকোয়েস্টের ভিডিও করলাম, তো কি হলো আমি নিজেও জানি না। তো যাই হোক, চেষ্টা করলাম, তা যেটুকু হলো তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, দেখো পুরো ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্টে বলো। তো আর কি, চলো আর বেশি বকবক করবো না, এই পর্যন্তই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? তো এরমভাবে তোমাদের ছোটোখাটো রিকোয়েস্ট যেগুলো থাকবে আমি চেষ্টা করব সেগুলো করার। তবে কি এমন কিছু কিছু রিকোয়েস্ট থাকে সেগুলো আমার ভালো লাগে না করতে, এক একটা রিকোয়েস্টের ভিডিও, সেই জন্যই করি না। তাও এটা আজকে ট্রাই করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।